আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই ম্যাক্সট্রা সিরাপটি দেখতে পাচ্ছেন। আজকে জানাবো ম্যাক্সট্রা সিরাপের কাজ কি এবং পজিশন কি, দাম কত, কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, এই সমস্ত তথ্য নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হয়েছে। ম্যাক্সট্রা সিরাপ হচ্ছে একটি সর্দি, কাশি, ঠান্ডা জন্য এটাকে ব্যবহার করা হয়েছে। এটা একটা ফাইলে থাকে 60 ml। 60 ml এমআরপি 105 টাকা 55 পয়সা। এটাকে তৈরি করেছে জুভেন্টাস হেলথ কেয়ার লিমিটেড। এবার আমরা ওষুধ সম্পর্কে জানি। প্রতি সিরাপে 5 ml কন্টিনিউ, 5 ml থাকে এখানে, 5 ml কন্টিনিউ। ফর্মুলা হলো ফিলারোফাইন হাইড্রোক্লোরাইড ক্লোরোফাইমাইন ম্যামলেট সিরাপ 5 mg + 2 mg। এবার আমরা জানে নিব এই ম্যাক্সট্রা সিরাপ কি এবং কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। এই সিরাপটি হলো একটি অ্যান্টিহিস্টামিনিয়ার জন্য আমাদের শরীরের মধ্যে শিশুদের অ্যালার্জি, অ্যান্টি অ্যালার্জি, খুসখুসি, চুলকানি ভাব, ঠান্ডা লাগার কারণে চোখ দিয়ে জল পড়ে, বারবার হাঁচি করতে থাকে, এই অ্যান্টিহিস্টামিনিয়া কাজ করার জন্য সেগুলো কমিয়ে শিশুকে আরাম দেয়। এইবার আমরা জেনে নেব ম্যাক্সট্রা সিরাপ ডোজের ব্যাপারে। তো 1 বছর থেকে 2 বছর বাচ্চাদের ম্যাক্সট্রা সিরাপ 3.5 ml করে 3 বার খাওয়ার পর দিতে হবে। আবার 3 বছর থেকে 5 বছর 5 ml করে দিনে 3 বার খাওয়ার পর দিতে হবে। আবার 5 বছর থেকে 10 বছর এই ম্যাক্সট্রা সিরাপটি 10 ml করে দিনে 3 বার খাওয়ার পর দিতে হবে। কিন্তু দেওয়ার আগে আমরা অবশ্যই একটি এই ম্যাক্সট্রা সিরাপটির কথা আমরা ডক্টর বাবুর কাছে অবশ্যই পরামর্শ নিব যে কিভাবে খেলে ভালো হয়। তো আজকে এটাই আমার নতুন টপিক ম্যাক্সট্রা সিরাপ। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। থ্যাংক ইউ।